দর্শক, ভূমিকম্প পরবর্তী সবশেষ তথ্য জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তুরস্কের আনাদোলু এজেন্সির সিনিয়র সাংবাদিক সরওয়ার আলম। সরওয়ার, ভূমিকম্প পরবর্তী মানবিক বিপর্যয় রোধে তুরস্ক সরকার কি ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং আরেকটি বিষয় জানাবেন যে আন্তর্জাতিক শিবির থেকে সাড়া কেমন পাওয়া যাচ্ছে? ধন্যবাদ আপনাকে। তুরস্কের এই ভূমিকম্পের পরে সরকার এখনো পর্যন্ত দক্ষ এই ভূমিকম্পের যারা আক্রান্ত হয়েছে তাদেরকে উদ্ধার করার জন্য সরকার প্রায় 53,000 দক্ষ কর্মী সেখানে পাঠিয়েছে, যারা উদ্ধার কাজে যথেষ্ট দক্ষ এবং সেখানে সব ধরনের আধুনিক সরঞ্জাম দিয়ে তাদেরকে উদ্ধারে কাজ করছে সরকার। এবং সে কারণেই মাত্র 24 ঘন্টার মধ্যে প্রায় 8 থেকে 10,000 মানুষকে জীবিত উদ্ধার করতে পেরেছে। আর যে 10টি প্রদেশে এখনো পর্যন্ত এই ভূমিকম্প হয়েছে বলে আমরা জেনেছি, সেই 10টি প্রদেশের একটি প্রদেশ থেকে সরকার ঘোষণা দিয়েছে যে এই প্রদেশে এখন আর কেউ নেই যাদেরকে আমরা উদ্ধার করতে পারিনি, অথবা সেখানে ধ্বংসস্তূপের মধ্যে পড়ে আছে, এরকম আর কেউ নেই। একটা প্রদেশ থেকে এই ঘোষণা এসেছে। আরেকটি বিষয় হচ্ছে যে তুরস্ক এই বিধ্বস্ত এই ভূমিকম্প বিধ্বস্ত এলাকা থেকে যাদেরকে জীবিত উদ্ধার করছে এবং যারা বিভিন্নভাবে আহত হয়েছে তাদেরকে তুরস্কের মধ্যে বিভিন্ন হসপিটালে সরকার প্রচুর হাসপাতাল করেছে। আপনি জানবেন এর আগে অনেক বড় বড় হাসপাতাল এবং অনেক আধুনিক হাসপাতাল, সেগুলোতে তাদেরকে পাঠানো হচ্ছে। কোথাও তাদেরকে পাঠানো হচ্ছে অ্যাম্বুলেন্স বিমানে করে, কোথাও পাঠানো হচ্ছে তাদেরকে জাহাজে করে, কোথাও পাঠানো হচ্ছে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে। কয়েক হাজার অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে সেখানে, যে অ্যাম্বুলেন্স গুলো একেবারে পুরোপুরি আধুনিক সরঞ্জামে সজ্জিত করা, সেরকম অ্যাম্বুলেন্স পাঠানো হচ্ছে। এবং একই সাথে তুরস্কের সরকার ওই অঞ্চলে আগামী 3 মাসের জন্য জরুরি অবস্থা জারি করেছে। আর সেনাবাহিনী, পুলিশ সহ সব ধরনের সামরিক বেসামরিক বাহিনীকে সেখানে নিয়োজিত করা হয়েছে। যে কারণে তুরস্কের মধ্য থেকে যারা উদ্ধার কাজে আছেন তারা বলছেন যে যথেষ্ট পরিমাণে যে উদ্ধারের জন্য যে ধরনের সহযোগিতা দরকার, যে ধরনের ইকুইপমেন্ট দরকার, সেগুলো তুরস্কের সরকার বিমানের মাধ্যমে পাঠাচ্ছে ওই এলাকাগুলোতে। এবং তুরস্কের বাইরে থেকেও উদ্ধার কর্মীরা আসছে, বিশেষ করে ইউরোপ থেকে উদ্ধার কর্মীরা এসে পৌঁছেছেন। ইউরোপ ইউনিয়নের 11টি দেশ থেকে প্রায় 1000-এর মতো উদ্ধার কর্মী এসে পৌঁছেছেন। আরো অনেকগুলো দেশ থেকে উদ্ধার কর্মী আসছেন। তাতে মনে করা হচ্ছে যে তুরস্কের বাইরে থেকে হয়তো 2-3 হাজার উদ্ধার কর্মী এসে পৌঁছতে পারে। কিন্তু তুরস্কের মধ্যে থেকে এখনো পর্যন্ত 50,000-এর বেশি উদ্ধার কর্মী সেখানে কাজ করছে। আর তুরস্কের সরকার এই দুর্যোগ মোকাবেলার জন্য ওই এলাকায় 100 বিলিয়ন টার্কিশ লিরা ফান্ড দেওয়ার ঘোষণা অলরেডি করে দিয়েছে এবং তুরস্কের বিভিন্ন এলাকার মানুষ তাদের সবকিছু দিয়ে মানুষদের সাহায্যে। আমরাও চাই সেরকম তাড়াতাড়ি করে সবকিছু স্বাভাবিক হোক। আপনি সংবাদ সংগ্রহ করুন, আমরা পরবর্তী সংবাদে আবারও যুক্ত হবার চেষ্টা করব। দর্শক, এতক্ষণ তুরস্কের আঙ্কারা থেকে জানাচ্ছিলেন সরওয়ার আলম।